নমস্কার। সর্বপ্রথমে আমি ভীষণভাবে অভিভূত আজকে শ্রীযুক্ত শুভ দাশগুপ্তের সামনে একটু কবিতা বলার সুযোগ পেয়েছি। নমস্কার এবং সবাইকে অভিনন্দন। আমি কবিগুরুর দুটি কবিতাকে একত্র করে একটি উপস্থাপনা করছি, যেখানে কবি এই নতুন জীবনকে, নতুনদের, যুবাদের সম্বন্ধে দুভাবে লিখে গেছেন এবং সেই যুবারা তাকে কীভাবে গ্রহণ করবে, আমরা আমাদের পরবর্তী প্রজন্ম কীভাবে তাকে গ্রহণ করব করছি, মনে হয় সেই পরিষ্কারটা, সেই পরিচয়টা আমরা পাই। আসুন প্রথমে শাস্ত্র আর পরিচয় কবিতাটি একত্রে আমি উপস্থাপনা করছি। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে, তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে, আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান, সেই গান শুনে কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদের লোক, আর কিছু নয় সে মোর প্রথম পরিচয়। পঞ্চাশোর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানুপ্রস্থ যৌবনেতেই ভালো চলে, বনে এত বকুল ফোটে গে মরে কোকিল পাখি, লতাপাতার অন্তরালে বড় সরস ঢাকা ঢাকি, চাপার শাকে চাঁদের আলো সে সৃষ্টিকে কেবল মিছে, এসব যারা বোঝে তারা পঞ্চাশতের অনেকে নিচে। পঞ্চাশোর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্ত যৌবনেতেই ভালো চলে, ঘরের মধ্যে বকাবকি নানান মুখে নানান কথা, হাজার লোকে নজর পারে একটুকু নাই বিরলতা, সময় অল্প ফুরয় তাও অরসিকের আনাগোনায়, ঘণ্টা ধরে থাকেন তিনি সৎ প্রসঙ্গ আলোচনায়, হতভাগ্য নবীন যুবা কাছেই থাকে বনের খোঁজে, ঘরের মধ্যে মুক্তি যে নেই এ কথা সে বিশেষ বোঝে। পঞ্চাশোর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে, আমরা সবাই নব্যকালের সভ্য যুবা অনাচারী, মনুশাস্ত্র বদ্ধি সূত্রে দিয়ে নতুন বিধি করব জারি, বুড়ো থাকুন ঘরের কোণে পয়সা করি করুন জমা, দেখুন বসে বিষয়পত্র চালান মামলা মোকদ্দমা, ফাগুন মাসে লগ্ন দেখে যুবারা যাক বনের পথে, রাত্রি জেগে সাধ্য সাধন থাকুক রত কঠিন ব্রতে। পঞ্চাশোর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাত যেন মনে আনে, কনক চাপার দল পরে ছুড়ে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখানো পাতির ছিন্ন অংশ তারা অর্থ হারা, ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে, নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দুদূর হতেছে, সুন্দর তারার দিকে বহিয়া চলেছে তরণীকে।
সে তারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর আর মোড় নাম এই বলে খ্যাত হোক আমি তোমার লোক, আর কিছু নয় এই হোক শেষ পরিচয়।